গাবি দিয়েছেন আপনি? রাতুর লাগ দিছি ওই যে আমার সোহেল হাতে দি বেড়ি বাঁধে মিনা বাজার, তারপরে ইব্রাহিম সাহেবের গরু দিই জায়গায় জায়গায় বড় বড় খামার আবার গরু বেশি। রাতুল ভাইকে কি আপনি গাবি দেন? হ্যাঁ, রাতুলেকে আমি গাবি দিই। রাতুলেকে না হলে জিজ্ঞাসা করে দেখবেন যে রাতুলের একটা নাম্বার নিয়ে রাতুলেকে জিজ্ঞাসা করেন যে অরনখ বাকিয়ার কই তোমার চাচা হয় গরু কাটতে নিলে আসো, তা রাতুল কয়ে দিবিনি। মানে আপনি রাতুল ভাইকে অনেক গাবি দিয়েছেন? মেলা গাবি দিয়েছি বুঝছেন। আমি যেভাবে গাবিছি ওরকম ভাবে গাবি রাতুলে কেউ দেয়নি কো, কোনো বেটাই দিতে পারিনি কো, ইনশাল্লাহ দোয়। ভরে না তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমি খবরাখবর চ্যানেল নিয়ে চলে এসেছি ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে বাকেয়ার ডেইরি ফার্মে। ওনার কাছে আপনারা ভালো ভালো বকনা বাচ্চা এবং গাভী গরু পাবেন। উনি খুবই একজন অভিজ্ঞ গরু বিক্রেতা। উনি প্রায় 50 বছর যাবৎ এই গাভী গরু এবং বকনার সাথে জড়িত, গরু কেনাবেচা করে আসছে। উনি অনেক বড় বড় জায়গায় গাভী দিয়েছে, বড় বড় যে ফার্মগুলো রয়েছে সেই সব ফার্মে উনি গাভী দেওয়া এবং বকনা বাচ্চা দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। তো আজকে ওনার ফার্মের যে গাভীগুলো এবং বকনা বাচ্চাগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে জানাবো। তো চলুন আমরা কথা বলি এই ফার্মের যে মালিক রয়েছে বাকেয়ার সাহেব তার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো কাকা, আপনার নাম তো বাকেয়ার, সারা বাংলাদেশের মানুষই তো আপনাকে চেনে। হ্যাঁ, সারা বাংলাদেশ ভারতবর্ষের লোক আমাকে চিনে। আমরা আগে ভারতের ব্যবসা করি, এখনও মাঝে সাথে যাই, কথা বলছেন। এখন তো লোক হালে ব্যাপারী হয়েছে, কথা বলছেন। আগে এইসব গরু চালানো আমরাই করেছি, করার পরে এখন ধরেন ওই দেখি এখন লোকজন হালে ব্যাপারী হয়েছে। এখন ইন্ডিয়ায় কোনো লোক আমাদের লোক যেতে পারে না, আমি এখনও ইন্ডিয়ায় যাই, যা গরু কিনে নিয়ে আসি, বুঝছেন। নিয়ে আসি দেশে, নিয়ে আসি বেশি, আবার গ্রামে থেকে কিনি নিয়ে আসি এই গাই গরু বাছুর গরু নিয়ে আসি, এই বকনা বাচ্চা নিয়ে আসি আমরা বেশি। তো আপনি তো প্রায় অনেক দিন যাবত এই ব্যবসাটা করেন, কতদিন ধরে এটা করেন? তা আমার 50 বছর। আগে আমার আব্বা করছে, আমি 50 বছর লোকে, তার আগে আব্বা করছে, এখন আমার ছেলেপেলে করে, আমরা এখনও করি, এর মধ্যে আমরা জড়িত। তো আমার ছেলেপেলেও এর ভিতরে জড়িত, কথা বলছেন। ভালো গাভী কিনতে হলে এবং ভালো বাচ্চা, উন্নত জাতের বাচ্চা কিনতে হলে আসি কিনবেন, দেখবেন, কিনবেন, থাকার অসুবিধা নেই, খাওয়ারও অসুবিধা নেই, ইনশাল্লাহ দেওয়া টাকাটুকু ব্যাংকের মাধ্যমে জমা থাকবেন। এখানে বাচ্চা যখন হবে, গরু যখন কিনবেন তখন ব্যাংকে থেকে টাকা তুলে কিনবেন। বর্তমানে আপনার কাছে কি কি জাতের বাচ্চাগুলো রয়েছে? অস্ট্রেলিয়ান আছে, রানী শঙ্কর আছে, ফিজিয়াম আছে, জার্সি আছে, সব জাতের গরুই আছে। আর গাভীগুলো আছে কি রকম দুধের? গাভীগুলো আছে আপনার উপরে আছে 20, 25, 15, 16, 12 এরকম দুধের গাভী আছে, সব রকম গাভী আছে আর কি। তো আপনার কাছ থেকে তো অনেকেই গাভী নিচ্ছে, অনেক আগে অনেক বড় বড় জায়গায় গাভী দিয়েছেন। কোথায় কোথায় গাভী দিয়েছেন আপনি? রাতুর লাগ দিছি ওই যে আমার সোহেল হাতে দিই বেড়ি বাঁধে মিনা বাজার, তারপরে ইব্রাহিম সাহেবের গরু দিই জায়গায় জায়গায় বড় বড় খামার আমরা গরু বেশি। রাতুল ভাইকে কি আপনি গাভী দেন? হ্যাঁ, রাতুলেকে আমি গাভী দিই। রাতুলেকে না হলে জিজ্ঞাসা করে দেখবেন যে রাতুলের একটা নাম্বার নিয়ে রাতুলেকে জিজ্ঞাসা করেন যে অরনখ বাকিয়ার কই তোমার চাচা হয় গরু কাটতে নিলে আসো, তা রাতুল কয়ে দিবিনি। মানে আপনি রাতুল ভাইকে অনেক গাভী দিয়েছেন? মেলা গাভী দিয়েছি বুঝছেন। আমি যেভাবে গাভীছি ওরকম ভাবে গাভী রাতুলে কেউ দেয়নি কো, কোনো বেটাই দিতে পারিনি কো, ইনশাল্লাহ দোয়।
তাই না? তো দর্শক, বাকেয়ার কাকা, আপনাদের যে সবারই প্রিয় একজন লোক রয়েছে, আপনার রাতুল সাহেব বা রাতুল ভাই ক্রিকেটার। তো তাকে আমাদের এই বাকেয়ার কাকায় মূলত অনেক গাভী দিয়ে আসছে। তো উনি কি আপনার কাছ থেকে সবসময় গাভী নেন? সব সময় নেয় ওর এবং বেচে, বুঝছেন। গাভীর ব্যবসাও করে, খামারও আছে, খামারের আগে দুধ বেচে এবং গাভীর ব্যবসাও করে। আচ্ছা, তাহলে রাতুল জিজ্ঞাসা করবেন, আপনারা জিজ্ঞাসা করবেন যে সত্য না মিথ্যে, যা রাতুলই বলবে। আচ্ছা, আচ্ছা। তো আপনি এই গাভীগুলো গ্রাম গ্রাম থেকে কালেকশন করেন? এই গাভীগুলো গ্রামে 100 ধরেন 70 মাইল 80 মাইল এরকম ফাঁকে, 50 মাইল 30 মাইল 20 মাইল ফাঁকে ফাঁকে যা ধরেন কিনে নিয়ে আসা লাগে। তো আপনার গাভীগুলো আমাদেরকে দেখাবেন এবং এগুলোর দাম সম্পর্কে একটু জানাবেন। এই যে আসে দেখেন, কাকা, এটা কি জাতের গাভী? এটা অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান না? জি। কয় দাঁত বয়স এটার? এটা 6 দাঁত। 6 দাঁত। কয়বার বাচ্চা দিছে? এই দ্বিতীয় বাচ্চা। সাথে কি এটা বাচ্চা? হ্যাঁ, সাথে এটা বাচ্চা। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা না? জি। এটা দুধ হয় কতটুকু? এটা 2 বেলা 14-15 দুধ আসে। 2 বেলায় 14-15 আসে? জি। আসে তো না কম আসে? গাই গরুর দুধ তো সব দিনে তো একরকম হয় না, কত বলছেন? হ্যাঁ। খাওয়া নিয়ে একটু এলোমেলো হলে একটু কম বেশি হয়। এই 13-14 এরকম আসে। 13-14 এরকম আসে। তো এটার দাম চাচ্ছেন কত? এটার দাম যাচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কি কম বেশি হবে? 60,000 হলে বেচা যাবে। 60,000 হলে বিক্রি করা যাবে। তো কাস্টমার এসে কি দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে দুধ দুয়ে দেখে? হ্যাঁ, আমার এখানে আসবে, 3 দিন থাকবে, 2-3 দিন থাকবে, থাকি দোয়া দেখিলে যাবে। আমরা ভালো দিকে খারাপ দিক 2 বেলা দোয়া দেখি নেবে, 1 বেলা না। অনেকে তো 2-3 দিন দেখে দুয়ে নিতে চায়। হ্যাঁ, দিব 2-3 দিন, 7 দিন থাকি দোয়া দেবো। 7 দিন থেকেও দুয়ে দিবেন আপনি? ইনশাআল্লাহ, তো আমরা পারি। এটা আপনারা পারেন না? জি। তো আমি পারি। আপনি পারেন? লোকে পারুক আর না পারুক, আমি পারি। আপনি পারেন, লোকে পারুক বা না পারুক? না, লোকের সাথে আমার সাথ নয়। লোকে একদিন কার দোয়া তো 3 দিন কার একদিন দোয়া দেবে, আমি তা না, আমি 7 দিন ভরে দোয়া দেবো একবার। 7 দিন ভরে দুয়ে দেখে দিবেন? গরু মায়ের খাবে, কোনো বেটা মায়ের খাবে না ইনশাল্লাহ। মানে গরুতে কেউ মের খাবে না? না, ইনশাল্লাহ দোয়া মারবে। রাতুল 100 করে দেখেন মায়ের খাই কি হয়। রাতুলের কাছে জিজ্ঞাসা করবো না? রাতুল কে কেটার জিজ্ঞাসা করেন যে সত্য না মিথ্যে। রাতুল ভাই কি আপনার কাছ থেকে রেগুলার গরু নেয়? হ্যাঁ, দাও তো কাললে। আচ্ছা, আচ্ছা। পাশেরটা কি জাতের গরু? আরেকটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? দর্শক, ফ্রিজিয়ান জাতের গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি গাভী। এটা কয় দাঁত বয়স কাকা? এটা 4 দাঁত। 4 দাঁত না? কয়বার বাচ্চা দিছে এটা? এটা দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা। সাথে বাচ্চা আছে? সাথে বাচ্চা আছে। কি বাচ্চা সাথে? বকন বাচ্চা। বকন বাচ্চা না? দর্শক, বাচ্চাটা ওই সাইডে। তো এটা দুধ হয় কতটুকু? এটা দুধ হয় 2 বেলা 1300। 2 বেলায় 1300। দাম চাচ্ছেন কত এটার? এটার দাম ওই 70,000। 1,70,000। আলোচনা সাপেক্ষে কি কম বেশি হবে? ওই 60,000। 60,000। হ্যাঁ। এটাও কি ওইভাবে দুয়ে দেখে নিতে পারবে? হ্যাঁ, এটাও দুই দেখে নিতে পারবে। আচ্ছা, আচ্ছা। তো আপনার দাম চাচ্ছেন 1 লক্ষ, লাস্ট কি 1,60,000? ওই 2-4,000 এদিক ওদিক আছে। 2-4,000 এদিক ওদিক হবে। পাশেরটা? পাশেরটা রানী শঙ্কর। রানী শঙ্কর। জি। কয় দাঁত বয়স এটার কাকা? এটা 4 দাঁত প্রথম। 4 দাঁত প্রথম না? দর্শক, আপনাদের দেখাচ্ছি 4 দাঁত প্রথম। আপনারা দুধের উলানটা দেখতে পাচ্ছেন। বাচ্চা আছে সাথে না গাভীন? না, গাভিন। কয় মাসের গাভীন এটা? এই 8 মাস যায় 9 মাসে পড়েছে আর কি। 8 মাস যে 9 মাস পড়ছে। এটাই দুধ হতে পারে কিরকম? এরা দুধ 15-16 আসবে। 15-16 আসবে। দ্বিতীয় বিয়ারে আরো বেশি হবে। দ্বিতীয় বেনে যে আরো বেশি হবে। দ্বিতীয় বেনে যে কিরকম আসতে পারে এটা কাকা? তাও 18-20। 18-20 আসবে। জি। দাম চাচ্ছেন কত এটার? এটা দাম চাচ্ছে 1,90,000। 1,90,000। দর্শক, গাভীটির দাম চাচ্ছে 1,90,000। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে? 80 হলে দাদা যাবে। 80 হলে বিক্রি করা যাবে। পাশেরটা? পাশের তো গাব। গাব। এটাও প্রেগনেন্ট না? এটা কয় মাসে প্রেগনেন্ট? এটাও 9 মাসে। 9 মাসে প্রেগনেন্ট না? কয় দাঁত বয়স এটার? এটা 4 দাঁত। 4 দাঁত। জি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 4 দাঁত বয়সের গাভীটি। এটা কিরকম দুধ আশা করতেছেন? এটা 14-15 আসবে। 14-15 আসবে না? দর্শক, আপনারা গাভীটি দেখতে পাচ্ছেন। এটাও কি প্রথম বিয়ানের? এটা প্রথম, দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ানের না? এটা দাম চাচ্ছেন কত? এটার দাম 70,000। 1,70,000। 1,70,000। দর্শক, এটার দাম চাচ্ছে 1,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কম বেশি হবে? হ্যাঁ, 150 হলে দাদা যাবে। 1.5 লাখ হলে বিক্রি করা যাবে। দর্শক, এটা 1.5 লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে। আমাদেরকে জানাচ্ছিলেন বাকেয়ার কাকা। উনি অনেক ভালো ভালো জায়গায় গাভী দিয়ে থাকে, বড় বড় যে খামারিগুলো রয়েছে তাদেরকে। উনি একজন খুবই পুরাতন একজন গরু বিক্রেতা, গরুর ব্যাপারী ধরা চলে। কাকা, এটা কি জাতের? এটা অরিজিনাল জার্সি। জার্সি কাক কয় তাই দেখি যান, বুঝছেন। একের উপর কোনো জার্সি হয় না। মিনি জার্সি? মিনি জার্সি। লোকে গপ্প করতে জার্সি, লাল হলে জার্সি হয় না। জার্সি কাক কয় দেখি যান, কান কট টুকটুক।
বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ। আর কান কট্টুটা আর মাথায় চুল আছে নাকি, ঝুঁটি আছে নাকি, আর আচ্ছা, ওনার সাইজ দেখেন অরিজিনাল জার্সি তাই। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স না? দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান। বাচ্চা আছে না গাভীন? না, গাব। কয় মাসের গাভ এটা? এই 9 মাস চলছে। আগে বিয়ানে, প্রথম বিয়ানে 13-14 দুধ আছে, এবার বেশি হবে। এবার বেশি হবে না? জি। দাম চাচ্ছেন কত এটার? এটা দাম 1,80,000। 1,80,000। দর্শক, এটার দাম যাচ্ছে 1,80,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ওলানটা দেখাচ্ছে, এখনো ওলানটা নামিনি, এখনো নামেনিও নামতেছে। নামতেছে না? জি। 1,80,000 দাম চাচ্ছেন। জার্সি বললে তো জার্সি না, জার্সি কাক কয় তাই দেখি যাক। লোকে দেখি ওর যত গরু আলাদা কোন জার্সি কাক কয় তাই দেখি যাক। এক কয় অরিজিনাল জার্সি। একে বলে অরিজিনাল জার্সি না? অরিজিনাল জার্সি। দর্শক, যারা আপনারা বড় বড় খামারিরা আছে তারা কোন জার্সি কাক কয়। আচ্ছা আচ্ছা, পাশেরটা? পাশেরটা এটাও রানী সংখ্যা। এটা কি গাব না বকন? এটা গাব। গাব না? কয় মাসের গাব এটা? এটা 2.5 মাস গাব চলতেছে। 2.5 মাস গাব চলতেছে। দর্শক, এটা 2.5 মাস গাব চলতেছে। কি জাতের এটা? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ানের কি হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে এটাই? ফ্রিজিয়ান ক্রস। ক্রস না? এটা বয়স কতদিন? মানে 2.5 মাসের গাব আছে এটা না? এটা এখনো দাঁতেই নেই গো। দাঁতে নেই কো না? না। এটা দুধ আশা করতেছেন কিরকম? এটা দুধ 12-14 আসবে। 12-14 আসবে প্রথম। দাম চাচ্ছেন কত এটার? এটা দাম তো আছে 80,000। 80,000 টাকা। খালি 80,000। খালি 80,000 টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে 80,000 টাকা। পাশের যে গরুটা আছে কাকা, দেখাতেন যদি আমাদেরকে। দর্শক, কাকার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু তবু কাকা এই বিজনেসটা ছাড়তে পারতেছে না, যেহেতু অনেক দিন ধরে করে আসতেছে এটা। কাকা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? বয়স কত দিন এটার? এর বয়স এই 13-14 মাস হবে। 13-14 মাস হবে না? আর তো 1-2 মাস গেলে হিটে আসবে না এটা? 2 মাস গেলে হেঁটে আসবে। এটা দুধ আশা করতেছেন কিরকম? 10-12। 10-12 না? প্রথম বিয়ান তো। প্রথম বের না? দাম চাচ্ছেন কত এটার? ওটার দাম তো আছে 1,70,000, খালি 70,000। 70,000 না? দর্শক, এটার দাম চাচ্ছে 70,000। পাশেরটা? পাশেরটা জার্সি। জার্সি না? একটু ভালোভাবে দেখাবেন আমাদেরকে কাকা। হ্যাঁ, ভালোভাবে দেখেন। দর্শক, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই দেখেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কত দিন এটার? এর 14 মাস। 14 মাস। উলানটা দেখাই একটু কাকা। এই দেখেন, দেখেন উলান দেখেন। দর্শক, উলান দেখতে পাচ্ছেন আপনারা। জার্সি করে উলান দেখেন। এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছে 60,000। 60,000। দুধ হবে কিরকম? তা প্রথম বিয়ান 10-12। 10-12। জি। পাশেরটা? পাশেরটা এটা হচ্ছে ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান। কাকা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? কত মাস বয়স এটার? 11 মাস। 11 মাস। এটা কত পার্সেন্টের আছে? 80% আছে। জি, 80%। এটা আপনার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছে 60,000। 60,000 না? দুধ হতে পারে কিরকম? দুধ হতে পারে, বললাম দেখেন না। এটা 13-14 দুধ আসবে। 13-14 আসবে না? দাম চাচ্ছেন কত এটার? 60,000। 60,000 না? পাশেরটা কাকা, এটা? এটা অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান না? জি। এটার বয়স কত দিন? ওটা ওই 12 মাস। 12 মাস না? আচ্ছা। এটা আপনার প্রথম বেনে কাকা দুধ আসতে পারে কিরকম এটাই? 12-13। 12-13 আসবে না? দাম চাচ্ছেন কত এটার? এটার দাম চাচ্ছে 60,000। 60,000। দর্শক, এটার দাম চাচ্ছে 60,000। পাশেরটা কাকা? এই যে ছোট যেটা দেখতেছি এটা? তোলা দেখেন, কালোটা তোলা দেখেন, এই দেখেন। ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স এটার? সরি, কতদিন বয়স এটার কাকা? 11 মাস। 11 মাস না? এটার আপনার দুধ হতে পারে কিরকম? ওইরকম 12-13। 12-13। প্রথম বিয়ান তো। প্রথম বেন না? দাম চাচ্ছেন কিরকম এটার? ওই 60,000। 60,000 না? দর্শক, এটার দাম 50 সালে বেচা যায়। 50 হলে বেচা যায়। তো কাকা, আমাদেরকে তো আপনার গাভী এবং বকনাগুলো দেখালেন, তো আপনার কাছ থেকে এসে নেওয়া যাওয়ার ব্যবস্থাটা কিভাবে? ধরেন লিয়া যাওয়ার ব্যবস্থা, ধরেন গরু দেখবে, দাম করবে, নিবে, গাড়ি আছে, টাকা ব্যাংকের মাধ্যমে লাগাবে, এখান থেকে গরু হয়ে যাবে, টাকা ব্যাংকের মাধ্যমে তুলি, এখানে গাড়ি আছে, গাড়ি ভাড়া করতেও চলে যাবে। আচ্ছা, আপনি তো বলতেছেন আপনি অনেক জায়গায় ভালো ভালো জায়গায় বড় বড় খামারগুলোতে গাভী দিয়ে থাকেন, তো আপনি এই লোকগুলাকে আপনি পেলেন কিভাবে যে এত বড় বড় খামারিগুলাকে? এই লোকগুলো আগে তো নেট ছিল না। এই লোকগুলো আমি ওই আগে গাবদলি গরু বেচতাম, যেখানে জমিদারের বাড়ি ছিল মিরপুর মাথারে যাতে, ওখানে আগে গরু হাটা ছিল। ওই তখন থেকে আর পাকিস্তান আমল থেকে গরু বেচতাম ওখানে, বুঝছেন? বেচতে বেচতে এইসব লোকের সাথে সংগ্রহ হয়েছে, হতে হতে ধরেন গাই বেচতাম। আগে তো এই গাভী ছিল না, আগে ছিল দেশাল গরু।
তো ওখানে বেচতে যে হেমাদপুর আসলে হাট ভাঙি, ওখানে আসলো হেমাদপুর ফুলবাড়ি, ওখানে ফিল্ডে আসলাম, ওখানে আবার হাট ভাঙি, আবার জমিদারের বাড়ির কাছে নিয়ে গেলাম, গেল ওর সাথে যা এবারে যেখানে এখন গাবতলি হাট আছে, ওখানে তো হাট ছিল না, ওখানে তো গাঙের মধ্যে ময়লা ফেলা এখন হাট বানাইছে, বুঝছেন। তখন থেকে আমরা গরুর ব্যবসা করি, তো তখন থেকে এইসব লোকের সাথে আমার সম্পর্ক। আচ্ছা, তো আপনার যদি ভালো একজন গাভী বিক্রেতা বা গরু বিক্রেতা না হতো, তাহলে তো এত বড় বড় খামারের আপনার কাছ থেকে গাভী নিত না। আমি যদি ভালো সাথে ভালো ব্যবহার না করতে, তার যে ভালো জিনিস না দিতাম, তারা তো আর আমার কাছে আর আসতো না, বুঝছেন। এখন এই যে মানুষের যে ইতরে করি, প্রতারণা করি, মানুষ অনেক সব হয়ে গেছে, বুঝছেন। এখন আমরা হয় যে খারাপ কী কামে, মানুষ চিনে না, এখন গরু চিনে না, আর বাছুর চিনে না, কয় যে আমি গরুওয়ালা, তার খামার নাই কিছু নাই, হয় যে গরুওয়ালা, বুঝছেন। আমরা আদিও যারা ব্যবসায়ী, তাই আমার ব্যবসা নাই মানে আপনাদের এখন ব্যবসা নেই, যারা নতুন ব্যবসায়ী তারাই বেশি গরু বিক্রি করতে। তারা এখন বেশি গরু পালতেছে, তারাই মানে গরুওয়ালা হাটেতে গরু ছবি দিলে আমরা গরুওয়ালা, তার গরু কেনার সমর্থনই নাই একটা, কথা বলছেন। এই তো হচ্ছে ঘটনা। আর মানুষও চেনে না, আসি ওখানে আসি প্রতারণা, আসি পরে যা গাল পড়ে, হ্যাঁ দুধ হচ্ছে না 10-এর 20-এর কয়েছে হচ্ছে 500-এর, 1500-এর কয়েছে বাড়িতে 300-এর। আমরা তো ওই ব্যবসা করিনি, আমরা তা নাহলে এই 50 বছর হলে আমরা এই ব্যবসা করতে পারতাম না, যদি ভালো জিনিস লোকে না দিতাম, বুঝছেন। তো কাকা, আপনি তো আমাদেরকে অনেক কিছুই জানালেন, বা যা আপনি যে বড় বড় খামারিদেরকে যে গাভী বা বকনা দিয়ে থাকেন, সেটাও দর্শক আপনারা জানতে পারলেন বাকেয়ার কাকার কাছে। তো কাকা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। শোনেন, আপনার কাছে সময় দিলাম, যেন আরও গরু কিনতে আসলে গাভী যারা কিনবে, তারা 5 জায়গায় দেখি, 5টা গরু দেখাবো, 5 জায়গায় গরু দেখাবো, ভালো লাগলে নেবে, না লাগে তাকে তো জোর করে কোনো বেটা দেবে না, আমরা জোর করে কারক দেবো না, এই লে তো করবো না। আমার কথা হচ্ছে গরু দেখবেন, দেখি যে ভালো কি মন্দ, তার সে তো বিচার করতে জানবে, যে এখানে গরু কিনবে সেখানে আমি দিতে পারবো, আমার গরু পছন্দ না হলে হয়তো আরেক জায়গায় গরু দেখা দেবো, সেখানে সে কিনে নেবে। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আপনাদেরকে বাকেয়ার ডেইরি ফার্মের যে গাভীগুলো এবং বকনা বাচ্চাগুলো রয়েছে সেগুলো দেখালাম। বিভিন্ন বড় বড় যে খামারগুলো রয়েছে, সেই খামারগুলোতে গাভী গরু এবং বকনা বাচ্চা দিয়ে থাকে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, ভালো থাকবেন।